তাই একই প্রশ্ন আমি তোমায় করি, আমি যদি বলি ওই লক্ষ্মীর পরবর্তী দিন আমি তোমার রাস্তা থেকে এত বড় স্পর্ধা, এত বড় তোর ক্ষমতা, লক্ষ্মীকে দংশন করার কথা বলেছি বলে তুই আমার সন্তান আস্তিককে খাওয়ার কথা মুখে উচ্চারণ করেছিস। ওরা আস্তিককে খাওয়া তো দূরে যা, যে মুখে তুই উচ্চারণ করেছিস সেই ভাবে তোর ওই নয়ন তুই আমার সন্তান দিকে তাকে দেখ। তোর মতন হাজার কালি নিজে পুরো ধ্বংস হয়ে যাবে। যে নিজের সন্তানকে আমি খাওয়া বললাম, আপনি নিজের হৃদয় থেকে টুকরো টুকরো ফালা ফালা হয়ে গেছে, তাই না মা? আর যখন অপরের সন্তানকে কয়েকটি পারের জন্য বিবেকটা একটু ফাটল ধরলো না মা? তোমার হৃদয় একটু কষাকাতে হলো না মা? ওই জন্য নরলোকের সবাই তোমায় আগুনকে সবাই কথা বলে মা, সবাই তোমায় আগুনতে ধিক্কার দেখি বলে তারা পাশে, সবাই তোমাকে বলে ওঠে কি মানুষ, তুমি লাগছে কি মানুষ জানি আমাকে যে কি মানুষ জানি আমাকে বলে তো আমার ভালো রে, আমার দুঃখের কথা কাহিনী কি বলিব তোরে রে, কি দুঃখ হয়েছে তাই আমারে বলো, পূজার জন্য ও কাহিনী গেলাম চাঁদের কাছে রে, যাহা কি বলেছে তাই আমারে বলো গো, পূজার বিনিময়ে ও চাঁদ শিরে হাঙ্গাল মারে রে, সেই অপরাধে খাবি দুলো তা না খেলে ও কাহিনী পূজা তো পাবো না রে, আমার বলো বলো ও কাহিনী কি বা তোমার কথা রে, তাই আমারে বলো গো, পূজা যদি যাই তো হই ও চাঁদ বাঁচাইয়া দেব রে, আশীর্বাদ করছো দংশন করতে চললাম গো, প্রাণ ভরে আশীর্বাদ করি কালিনী। স্বর্ণবর্ণ লক্ষ্মীকে দংশন করে প্রাতকালে তুমি ফিরে সেই মায়ের সকাশে মা, আজ অহংকার করে তুমি আমায় পাঠিয়ে দিচ্ছ লক্ষ্মীকে দংশন করতে মা গো, নিজ মা হয়ে নিজ সন্তানের গুণের কথা তুমি কি ভুলে গেলে মা? তুমি কি ভুলে গেলে জননী তোমার এই সন্তানের মুখে রয়েছে সুধা দত্ত? তুমি এটাই চেয়েছিলাম আমি আমার মুখের সুধা নিয়ে লক্ষ্মীকে দংশন করতে যাই, আমি যাচ্ছি মা যাচ্ছি, আমি আমার মুখের সুধা নিয়ে ওই লক্ষ্মীকে দংশন করবো, ওই লক্ষ্মীর মা দত্তের কথা ওকে আমি ছিল আমার তোর সেই চিন্তা ভাবনাটা সম্পূর্ণ ভুল করে দেবো আমি, সামান্য ভুলের কারণে পূজা পাবো না তখন ভুল করবো না রে কালিনী, অনেক স্বার্থ থাকে বিনিময় আজ আমি পুষ্পাঞ্জলি পেতে চলেছি, তোর এই কাল করবি কারণ ওই সুধা নিয়ে দিল লক্ষ্মীকে দংশন করে লক্ষ্মীকে 4 যুগ অমর হয়ে যাবে, তাই দিয়ে যা তোর ওই মুখে সুধা আর নিয়ে যাবো এই কাল করবো না জানি না তোমার মনে কারগরি মেঝে আমার শরীরে প্রবেশ করে মা গো, আমি যে পাগল হয়ে যাবো জননী, আমি যে উন্মাদিত হয়ে যাবো মা, আমি তো পায়ে পড়ে গেলে আমার এত শাস্তি দিও না। পাছার কালি পাছার তাকে দেখ কালিনী তোর মুখমণ্ডল হতে আজ আমি কেমন ভাবে দর্শন্ত ছিনিয়ে নিলাম, তোর মুখে দিয়ে দিলাম আমার এই উদ্গারিত কালকুট হালাহাল তীব্র গড়ে,
দর্শকবৃন্দ আমার মা ভগ্নী, আপনাদের কাছেই কালনাগিনী এবং মা মনসার অভিনয়তে মনমতো মণ্ডল 10 টাকা উপহার করলেন কালনাগিনী। ওই সঙ্গে শ্রী হরিবল নস্কর মা মনসার অভিনয়তে 10 টাকা উপহার দিচ্ছে। খালি যায় ও কাহা আজ যাই গো আজ সাঁতালি বোতে ও কালি যায় ধীরে ধীরে যাই কালিনী ধীরে ধীরে যাই কালিনী সাঁতালি বোতে ও কালি যায় বাসরের শান্তহনে বাসরের শান্তহনে চিত্র দেখতে পাই গো কালিদা সুতার সাঁতাল হয়ে কালিনী সুতার সাঁতাল হয়ে কালিনী বাসরেতে কালে কালিয়া বেহুলালা খায় রূপ দেখি বেহুলালা খায় রূপ দেখে কাঁদে উচ্চ সারে একে দেখলাম আমি দেখতে গৌরী বর্ণ মুখে দুনয়ন কেমন ভাবে জুড়িয়ে আছে একা লক্ষ্মী রূপে এই অন্ধকার বাসরময় আলোয় আলোকিত হয়ে গেছে। এই চম্পকের বুকে একটা ফুটন্ত গোলাপের মতো ফুটে আছে, সবাই উদাস দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। কল্লপ্রভাতে বাসি বিয়ে বরণ করে নিয়ে যাবে না, আশা পূর্ণ হবে না। আমি এসেছি তোকে দংশন করতে, কিন্তু রূপের ছটে আমি তোকে স্পর্শ করতে পারছি না, আমি তোকে স্পর্শ করতে পারছি না। আমার হাতে পদ্ম পায় পদ্ম, আমার পদ্ম সারি সারি আর কোন কান দল সাইব বলো মা, মা বুঝিতে না পারি। মস্তক যদি দংশন করি মা, মা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আর গলায় যদি দংশন করি মা, মা গলে তুলসীর মালা, হাতে যদি দংশন করি মা, বিয়ের খুশি হাতে, মুখে যদি দংশন করি মা, মুখে মৃদু হাসি, গায়ে যদি দংশন করি মা, বিয়ের হলুদ গায়ে, পায়ে যদি দংশন
তুমি কোথায়? এই বেহুলা, আমার মনে হয় আমাকে কিসে দংশন করেছে। বেহুলা, বেহুলা তুমি কোথায়? বেহুলা, কালিনী তুই আমাকে বিনা অপরাধে দংশন করে পালিয়ে যাচ্ছিস। আমি এমন কি অপরাধ করেছিলাম কালে? আমি তোকে ছাড়বো না রে। আমার এই বিয়ের জাতি দিয়ে আমি তোকে শেষ করে দেবো। কি তীব্র যন্ত্রণা বেহুলা, তুমি কোথায়? তুমি নিদ্রায় গেছো? তুমি তো আমায় কথা দিয়েছিলে তোমার রন্ধন শেষে তুমি আমায় ডাকবে। আজ তুমি আমায় কেন ডাকলে না বেহুলা? আজ তুমি আমায় ডাকলে না বলে তোমার ভুলের কারণে ওই কাহিনী আমায় দংশন করে পালিয়ে যায় বেহুলা। আমি বোধহয় আর বাঁচবো না গো। আমার মরণের সীমান্ত একটিবার ওঠো। এই বেহুলা, বেহুলা, ই বেহুলা, এমন কি অপরাধ করেছিলাম আমি যার জন্য আজ আমার বাসন করে মৃত্যুবরণ করতে হবে? এই বেহুলা, এই তুমি না আমায় কথা দিয়েছিলে, তুমি না আমায় কথা দিয়েছিলে বাঁচতে গেলে দুজন একসাথে বাঁচবো, মরতে গেলে দুজন একসাথে মরবো। আজ আমি মরণ যন্ত্রণা তোমায় ছটফট করে ডাকছি, তুমি এত নিষ্ঠুর কেন? এই বেহুলা বলে না কেন? এই বেহুলা, ভালোবাসা ঘরে এতই আধার, খুশির প্রদীপ নিভে গেল, খুশির প্রদীপ নিভে যাবে, চারিদিকে শুধু অন্ধকার, অন্ধকার, অন্ধকার। ভালোবাসা ঘরে কত সাধে গড়েছিলাম এই খেলাঘর, কতবার পেরিয়েছি নিয়তির ঝড়, কত সাধে গড়েছি এই খেলাঘর, কতবার বেরিয়েছি নিয়তির ঝড়। কাল বিষতে হবার, কাল বিষতে হবার, হলো জীর্ণ সার, হলো জীর্ণ সার, হলো জীর্ণ সার। ভালোবাসা প্রদীপ নিভে যাবে, খুশির প্রদীপ নিভে যাবে, চারিদিকে শুধু অন্ধকার, অন্ধকার, অন্ধকার। ভালোবাসা ঘরে
তুই। আমি আর তোমায় ডাকবো না গো, তুমি যা তোমার নিষ্ঠুর আমার জানা ছিল না গো বেহুলা। আরে আমি তোমায় বিশ্বাস করেছিলাম, কারণ আমি যে তোমায় ভালোবেসে বিয়ে করেছিলাম গো, আমি তোমায় বিশ্বাস করেছিলাম, সেই বিশ্বাসে তুমি বিষ মিশিয়ে দিয়েছো বেহুলা। শত শত যন্ত্রণা বুকে নিয়ে আমি চলে যাব বেহুলা, তবে যাওয়ার পূর্বে কয়েকটা প্রমাণ আমি তোমায় দিয়ে যাব বেহুলা। এই বেহুলা, তুমি কেমন করে জানবে গো, তুমি কেমন করে জানবে আমি কেমন করে মারা গেলাম? ওই কালিনী কাটা পড়ছো, আমি তোমার ছেলে বেঁধে দিয়ে গেলাম, তুমি বুঝতে পারবে কালিনী আমার দংশন করেছিল। এই বেহুলা কাঁদেও যদি না বুঝতে পারো, আমি আরো একটা প্রমাণ দিয়ে গেলাম বেহুলা, আমি আরো একটা প্রমাণ দিয়ে গেলাম। আমার নামের কাজল দিয়ে আমি তোমার চলে লিখে দিয়ে গেলাম বেহুলা। এই দেখা শেষ দেখা বেহুলা, এই দেখা শেষ দেখা। এখন আমি কি করি, এখন আমি কি করব? মনে পড়েছে আমার পিতা মাতার কথা। পিতা, তুমি না বলেছিলে কাল প্রভাত আমায় তুমি বরণ করে নিয়ে যাবে? হ্যাঁ পিতা, হ্যাঁ, কাল প্রভাতে তুমি বাসী বিবাহের বরণডালা সাজিয়ে শঙ্কর ধরে বলুর ধরে দিতে দিতে কাল প্রভাতে আমার মিত্র দেহটা তুমি বরণ করে নিয়ে যাও পিতা, আমার মিত্র দেহটা বরণ করে নিয়ে যাবে। মা, ও মা, আমি তোমাদের ছেড়ে সারা জন্মের মতো চলে যাচ্ছি মা, তাই যার মুখে এই মৃত্যুর মুখে দাঁড়িয়ে চিৎকার করে বলে যেতে ইচ্ছে করে মা, আবার যদি আমি কোনোদিন পৃথিবীর মুখে জন্মগ্রহণ করি, তোমার মতো জননীর গর্বে যেন আমি জন্মান্তরে জন্মাতে পারি মা। দূর থেকে রইল আমার কোটি কোটি প্রণাম মা, আমার কোটি কোটি। আমার সঙ্গে যেমন মন করছে, আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বেহুলা, আমার দু চোখ অন্ধকারে নেমে আসতে বেহুলা, আমি এর কথা বলতে পারছি না বেহুলা। মা, বেহুলা, একটিবার নিত্য ভঙ্গ করে দেখো বেহুলা, আজ তুমি ফুল দিয়ে যে বাসর সাজেছ, তোমার সেই ফুলের বাসর আজ ছিন্ন হয়ে গেছে। একই কাল স্বপ্ন দেখলাম, স্বামী গো তুমি কোথায়? আজ দেখো এই বাসর ঘরে আমি তো কাল স্বপ্ন দেখেছি। স্বামী, স্বামী, একই স্বামী, তুমি তো ছিলে খাটুয়ারি, তাহলে তুমি কোথায় গেলে আমি কেন দেখতে পাচ্ছি না? ওগো, আমার ডাকে একটিবারে সাড়া দাও না। দেখো এই বাসর ঘরে আমি তো কাল স্বপ্ন দেখেছি। স্বামী, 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 একই স্বামী, আজ তুমি আমার ঘরে কেন শুয়ে আছো? ও, আমি বুঝতে পেরেছি, আমি রন্ধন করে তোমার খেতে দিইনি বলে তাই আমার ঘরে অভিমানী করিস, তাই না? ওগো, তুমি আর অভিমানী করে থেকো না। দেখো এই বাসর ঘরে আমি তো কাল স্বপ্ন দেখেছি। স্বামী, আমার সাথে কথা বলো না, তুমি কেন কথা বলছো না বলো না? ওগো স্বামী, আমি যদি তোমার কাছে কোনো ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দাও, কিন্তু আমাকে ছেড়ে কোথাও চলে যেও না গো। আমি
আমি তো বড় আশা করে এই বাসর ঘরে এসেছি, তবে কেন এভাবে কেন আমার একা করে দিতে বলতে আমার সাথে কথা বলে না? ওগো ভগবান, এ তোমার কেমন বিচার? একজন পাপ করবে আর একজন আর পাপের সাজা দেবে। আমি তোমার কাছে কি ভুল করেছিলাম? কেন বিয়ে হতে না হতে বাসর ঘরে আমাকে স্বামী হারা করে দিলে? সোনার বর্ণ স্বামী আমার কান্ডাল বর্ণ হয়ে গেল। মাগো, আগো জননী, তুমি অত্যন্ত নারী মা, তুমি তো জানো মা, নারী জীবনের শ্রেষ্ঠ সম্বল তার স্বামী। আজ তো আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো মা, আমাকে আমাকে কেন বাঁচিয়ে রেখেছো মা? তুমি আমার প্রাণটা নিয়ে নাও, আর যদি আমার প্রাণটা নিতে চাও আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে নাও মা। তুমি পাষাণ হয়ে থাকো না মা, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে নাও, তুমি ফিরিয়ে নাও। ওরে পাষাণ দেবতা, ও মায়ে কি বিচার তোমার, মুছে দিলে কপাল রে রাখা, জীবনের গহিনী পথে ভোলা জীবনের গহিনী পথে ও মাহলা পাষাণ দেবতা, এক বিচার তোমার, পাষাণ দেবতা, এক বিচার তোমার, মুছে দিল কপালের রেখা, জীবনের গহিনী পথে ভোলা জীবনের গহিনী পথে ভোলা জীবনের গহিনী পথে ভোলা জীবনের গহিনী পথে ভোলা স্বপ্নে ভাবিলে হয়ে যাবে বেদনারি বলো চোরি ভাঙে খেলা স্বপ্নে ভাবিলে তুমি হয়ে যাবে বেদনারি বলো চোরি ভাঙে খেলা
এখানে শেষ নয় এই হাসি কান্না, এখানে শেষ নয় এই হাসি কান্না, ভোলা তোর এই লেখা। জীবনের গহীন পাল ভোলা মুছে দিলে কপালের রেখা। জীবনের গহীন পাল ভোলা জীবনের গহীন পথে ওমা ভোলা না না, আজ আমি যাবো সেই সাঁওতালি পর্বতে লোহবাসের ঘরে। আজ এই নিঃসঙ্গ রাত হয়ে গেছে, আমার পুত্র বধুমাতাকে আমি বাসি বরণ করে নিয়ে আসবো। বধুমাতা আমি আসছি মা। আরে বধুমাতা, দ্বার খুলে দে, আজ দ্বার খুলে দে, আজ বেহুলা অজরানি রে, আজ কেমন আছে, আজ অঞ্চলের আজ মনি রে, কেমনি দুয়া এসে তুমি, কেমনি দুয়ার এসে তুমি, হারাইছি আমার স্বামী, হারাইছি আমার স্বামী, আমি ভাগিনি। আমি এসেছি বধুমাতা। সাথে বুকে মাঝে আমি হলাম পাথর পাগলিনী। একটু দুয়ার খুলে দাও মা। আজ সাথে বুকে মাঝে আমি হলাম পাথর পাগলিনী। কেমন আছে লাগাই আমার আঁচলে ধার নীল মনে, বেশ বেশ, এই বাসের দুয়ার আমি খুলে দিচ্ছি মা, এই বাসের দুয়ার খুলে দিচ্ছি। বধুমাতা, কি বধুমাতা, আজ আমি এসে কি দেখছি বলো না মা। আজ এই আনন্দে সাঁওতালি পর্বতে লোহবাসের ঘরে আমার খোকা কি তোমার কিছু বলেছে মা? বলো না বধুমাতা। তুমি শুনতে চাও মা আমার কি হয়েছে? বলো না বধুমাতা। স্বপ্ন